ছেলেকে বলছিস কুরবানি মাইক আবার 10টা হাজারে বাজে না লাইট খেলায়? আরে ভাই একটা কথা বলছি শুনে রাখ, তোদের 6টা হাজার কুরবানি মাইকের 10টা হাজারের কাছে শিশু। তাই বলছি কুরবানি মাইকের 10টা হাজারের বেসের চারপিট কতটা জানিস? না জানলে সামনাসামনি আয়, চারপিট কি জিনিস এই ফিল্ডে দেখিয়ে দেবো, কথাটা মাথায় রাখিস।